আসসালামু আলাইকুম। বিডি বেড বিউটি পেজ থেকে দোহার এসি কাঁথা আনবক্সিং করে আপনাদের আজকে দেখাবো। এই কাঁথাটা পিওর কটন, কিং সাইজ, আর ফ্যাব্রিকটা হাতে ধরে আমার বেশ ভালো লেগেছে, খুবই সফট আর বিশাল বড় সাইজ। সাইডে পাইপিং দেওয়া আছে যেটা দেখতে আরো সুন্দর লাগছে। ঢাকা শহরে তো একদমই শীত পড়ে না, এরকম অল্প শীতের জন্য বেশ কার্যকর হবে এই এসি কাঁথাটা। আর বেডও সুন্দরভাবে গুছিয়ে রাখা যাবে। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।